हेलो स्टूडेंट्स, आज के तुम्हारे ये चैनले फिजिक्सर मोटामोटी फास्ट मोटामोटी ना फास्ट वीडियो आस छे न्यूटन्स लॉ ऑफ मोशन। ओके, न्यूटन गति सूत्र बा न्यूटन लॉज ऑफ मोशन चैप्टर अनेकटाई बड़ो तुम्हारे जेई किंबा नीट किंबा जेन पास तीनटे क्षेत्र इक्वल इम्पर्टेंट तीनटे पोर्स तीनटे एक्साम अदार्स कम्पिटिटिव फिजिक्स फिल्डर एक्सामगुलोते एखान कोश्चेंस आसबे। राइट, तो इलेवेन एक टॉपिक इलेवेन एक चैप्टर न्यूटन लॉ ऑफ मोशन बा न्यूटन गति सूत्र जेटा के बांगला बोले थाकी। तो फर्स्ट चैप्टरटार ड्यूरेशन अनेक हो जाए जो एक वीडियोर माध्यम शेष करते हैं, तो ताई की करब मोटामोटी तीनटे चारटे आलदा आलदा छोटो छोटो पार्टे चैप्टरटाके ट्राई करब एक पढ़ानोर मतो बा एक गाइड करार मतो। क्लियर? तो चलो, अच्छा आज के बा भिडियोटा जेटुकू पोर्शन कवर आप करब से मेनलि फोकस थाकबे फार्स्ट लॉ ऑफ मोशन एंड सेकेंड लॉ ऑफ मोशन। एर पर एक भिडियो बनाब जेखने सीगुडो फोर्स दें फ्रेम ऑफ रेफारेंस ये पोर्शन कवर आप करब और एक भिडियो बनाब जेखने थार्ड लॉ पियुली पोर्शन कवर आप करा थाकबे और लास्टर दिखे रकेट जेट प्लेन ये पोर्शनगुलो एक लास्ट भिडियोटाते कवर आप करा थाकबे। क्लियर? तहले चलो स्टार्ट करा जाक आजकेर मतो। ओके, देखो न्यूटन न्यूटन लज अफ मोशन आमरा जानी न्यूटने तीनटे लज अफ मोशन आछे थ्री लज अफ मोशन। राइट, तीनटे लज अफ मोशन थेके आमरा तीन धरनेर आईडिया पाबो। एबार न्यूटन एवं गतिसूत्र एइटा बोललेई कोन जिनिसटा आमादेर प्रथम माथाय आसे एप्पल। सेई छोटोबेलार घटनाटा सबाई आमरा जेनेछिलाम जे आपेल गाचर तलाय उन्नी बसे माथा आपेल पड़ल और सेखान थेके उनार माथा फार्स्ट आईडिया एलो जे केन अबजेक्टा ऊपर दिखे चले जाच्छे ना नीचे दिखे केन नेमे आसछे। फार्स्ट ल सेकेंड ल और थार्ड ल ए तीनटे लज अफ मोशन आमादेर पढ़ते हबे। ओके, थ्री लज अफ मोशन फार्स्ट लॉटा कि बोलछे फार्स्ट लॉटा थेके मेनलि आमरा दुटो जिनिसेर आईडिया पाबो दुटो टपिकेर आईडिया पाबो एकटा इनार्शिया अफ मैटर और एकटा होच्छे फोर्स। इनार्शिया अफ मैटर और एकटा होच्छे फोर्स। क्लियर? इनार्शिया अफ मैटर एटाके आमरा बांग्लाय कि बोलबो इनार्शिया अफ मैटारे बांगलाटा होच्छे पदार्थेर जाड्डो पदार्थेर जाड्डो धर्म बा इनार्शिया अफ मैटार आर फोर्सेर बांगला तो बल तोमरा जानो। ताहले फार्स्ट ल अफ मोशने कि बोलो कि बोलते चाइछे इनार्शिया ल अफ मैटार बा बांगला जाके आमरा जाड्डो बोली आर फोर्स जाके आमरा बल बोली तार आगे कि बोलते चाइछे एकटु देखा जाक। धरो कोनो एकटा अबजेक्ट धरना ये एक अबजेक्ट को वस्तु ए एन रेस्ट पजिशने आके okay. रेस्ट पजिशने आ मान कि स्थिर अवस्था आई अबजेक्टा के जदि बहरे फोर्स एप्लै ना करी बहरे बल प्रयोग ना करी तेल अबजेक्टा चिरकाल ही रेस्ट पजिशने थके जाए तई तो कोनो मुभमेंट करना। सपोज धरे नाओ मार्कर बोलबो ना पेनटा पेनटा एखन रेस्ट पजिशने आछे स्थिर पजिशने आछे जतक्षण ना एके बाइरे थेके कोनो फोर्स बा बल अप्लाई करछि एबार धरे नाओ आमि बाइरे थेके एर पिछने एकटा धक्का दिलाम फोर्स अप्लाई करलाम ताहले मार्करटा पेनटा कि हबे एई पजिशन थेके एई पजिशने मुभ करे जाबे। सेम जिनिस किन्तु एखानेओ होते पारे किन्तु जतक्षण ना आमि कोनो फोर्स अप्लाई करब ए अबजेक्टटार कोनो रकम कोनो चेंज आसबे ना। एबार धरो फुटबल एकटा बा कोनो एकटा अबजेक्ट तार शेप जा खुशी ताई आसते ही पारे धरो एई फुटबलटा मुव करछे माठे किंबा एई अबजेक्टटा मुव करछे कोनो एकटा रास्ते गड़िये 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 एमन करे मुव करते करते जाच्छे। ओके, এইখানেও যদি আমি কোনো বাইরে থেকে ফোর্স অ্যাপ্লাই না করি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি
তাহলে কন্টিনিউয়াসলি স্ট্রেট লাইন বরাবর সেম ভেলোসিটি বা সমবেগে মুভ করবে। কোনো যদি বাইরে থেকে এখানে ফোর্স অ্যাপ্লাই না করা হয় তাহলে অবজেক্টটা চিরকাল চিরকাল বড়টা ভুল হবে আর কি, অবজেক্টটা কন্টিনিউয়াসলি স্ট্রেট লাইন বরাবর সমবেগে মানে সেম ভেলোসিটি নিয়ে চিরকালই মুভ করতে থাকবে, কখনো থামবে না। তাহলে ফার্স্ট ল অফ মোশনটা কি কি হলো, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করি মানে বাইরে থেকে কোনো যদি ফোর্স অ্যাপ্লাই না করি যে অবজেক্টটা রেস্ট পজিশনে আছে সে চিরকালই রেস্ট পজিশনে থাকবে, ক্লিয়ার। আর যে অবজেক্টটা মুভ করছে মানে গতিশীল সে কন্টিনিউ মুভই করতে থাকবে। এটাই আমাদের ফার্স্ট ল অফ মোশন থেকে জানতে পারি। তাহলে এবার এর দুটো কন্ডিশন, একটা হচ্ছে ইনার্শিয়া অফ ম্যাটার আর একটা হচ্ছে ফোর্স। তাহলে চলো দেখা যাক ইনার্শিয়া অফ ম্যাটারটা বা গতি জড়তাটা কি জিনিস। ইনার্শিয়া অফ ম্যাটার বা বাংলায় বলে গতি জড়, বাংলায় বলে গতি জড়। ইনার্শিয়া অফ ম্যাটার সেটা কি জিনিস, তাহলে দেখো কোনো একটা বস্তু, যেটা আগের এক্সাম্পলটা দিলাম, কোনো একটা বস্তু যখন স্থির পজিশনে ছিল যতক্ষণ না বল প্রয়োগ করতে পারছি এই বস্তুটা মুভ করবে না, রাইট। আবার যে বস্তুটা গতিশীল মুভ করছে তাকে যতক্ষণ না আবার ফোর্স অ্যাপ্লাই করব কিংবা বল প্রয়োগ করব সেও ততক্ষণে মুভই করে যাবে, সে আটকাবে না। তাহলে নিজে থেকে অবজেক্ট মুভ করতে পারছে না, আবার নিজে থেকে কোনো একটা অবজেক্ট দাঁড়াতেও পারছে না, রেস্ট পজিশনে আসতেও পারছে না যতক্ষণ আমি একটা ফোর্স অ্যাপ্লাই করছি। এই যে প্রপার্টিসটা বা এই যে ক্যারেক্টারিস্টিকটা, এই যে ধর্মটা, অক্ষমতা যদি বলতে পারি বাংলায়, এই অক্ষমতাকে বলা হচ্ছে ইনার্শিয়া অফ ম্যাটার, পদার্থের জাড্য ধর্ম, ক্লিয়ার। তাহলে এবারে জিনিস বলো, যে পদার্থের যে অবজেক্টের মাস বা ভর বেশি হবে সেই অবজেক্টের আমার ততটা বেশি জাড্য হবে বা ইনার্শিয়া তত বেশি হবে, জাড্য ধর্ম তত বেশি হবে। এবার এর দুটো পার্ট, ইনার্শিয়া অফ ম্যাটারের বা পদার্থের দুটো পার্ট, একটা রেস্ট আর একটা হচ্ছে মোশন। একটা হচ্ছে রেস্ট স্থিতিজাড্য আর একটা হচ্ছে মোশন গতিজাড্য, ওকে। মোশন গতিজাড্য, রেস্ট কোনটা, যে পদার্থটা রেস্ট পজিশনে আছে, যে অবজেক্টটা রেস্ট পজিশনে আছে সেটা আমার স্থিতিজাড্য, আর যে পদার্থটা আমার মুভমেন্ট করছে গতিশীল সেটা আমার গতিজাড্য বা ইনার্শিয়া অফ মোশন। সেম ভেলোসিটি বরাবর স্ট্রেট লাইনে চলছে সেটা আমার মোশন, আর যেটা রেস্ট পজিশনে আছে সেটা হচ্ছে ইনার্শিয়া অফ রেস্ট, ওকে। এক্সাম্পল কী হবে, কী করে বুঝবো কোনটা কী, ভালো কোশ্চেন। হ্যাঁ, যদি ক্যামেরাটা একটু ঘোরানো যেত খুব ভালো করে বোঝানো যেত একটা এক্সাম্পল দিয়ে, তবু আমি ট্রাই করছি। সামনেই একটা ছোট বুকসেলফ মতো আছে, তো সেই বুকসেলফের একটা এক্সাম্পল দিই। ধরো একটা বুকসেলফ, সেখানে পরপর অনেক বই রাখা আছে, অনেকগুলো বই রাখা আছে, ওকে। ধরে নাও এই বইটাকে আমি টেনে বার করব, এই বইটাকে আমি টেনে বার করব, খুব স্পিডে আমি বইটাকে টেনে নিলাম, ওকে। বইটাকে টেনে নিয়ে এলাম, প্রচণ্ড স্পিডে বইটাকে টেনে বার করে দিলাম। এবার দেখো বইটা তো আমার রেস্ট পজিশনে ছিল, বইটা তো আমার স্থির অবস্থায় ছিল, তাহলে কি হবে, প্রত্যেকটা বই কি পড়ে যাবে, হ্যাঁ কি না, পড়বে না। মানে হ্যাঁ কি না বা বোঝা যাচ্ছে এই কথাগুলো না বলে বলে অভ্যেস হয়ে গেছে, যখন অনলাইন ক্লাস হোক বা অফলাইন ক্লাস হোক স্টুডেন্টরা তো থাকে, তো সেই অভ্যেসটা হ্যাবিটটা এখানে রয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ কি না, সরি, যাই হোক চলো। তো বইটাকে যখন আমি প্রচণ্ড স্পিডে বের করে নিলাম তখন কি হবে, বাকি বইগুলো, যেহেতু এই বইটা রেস্ট পজিশনে ছিল বাকি বইগুলোর ওপর কোনো এফেক্ট পড়বে না, বাকি বইগুলো তাই এই পজিশনেই রয়ে যাবে, হ্যাঁ এটা বার করে নিলাম এর জায়গায় এটা চলে আসবে, ক্লিয়ার। তাহলে এই একটা এক্সাম্পল বোঝা গেল, রেস্ট মোশন ইন আ রেস্ট। আর একটা খুব ভ্যালিড এক্সাম্পল যেটা আমাদের সবার সাথেই হয়, ধরে নাও একটা বাস বা একটা গাড়ি, ওকে,
এটা ধরেন একটা বাস বা গাড়ি, ড্রয়িং খুব খারাপ আমার, ওই আর কি এক্সাম বোঝানোর জন্য জাস্ট। ধরো ওই বাসটা এখন, এই বাসটা এখন রেস্ট পজিশনে আছে, ওকে, বাসটা রেস্ট পজিশনে আছে। ধরো এর মধ্যে একটা মানুষ আছে, ও ভুলে গেল কেন না, এরকমটা একটা মানুষ ধরো দাঁড়িয়ে আছে, তাহলে মানুষটাও কি রেস্ট পজিশনে আছে, ক্লিয়ার। এবার বাসটা হঠাৎ করে সামনের দিকে মুভ করতে শুরু করলো, রেস্ট পজিশন থেকে ও মোশন পজিশনে আসছে, মুভ করতে শুরু করলো। তাহলে একটা জিনিস ভাবো, এই যে মানুষটা বাসের মধ্যে দাঁড়িয়েছিল, ধরে না পুরোটাই বাস, এই যে মানুষটা বাসের মধ্যে দাঁড়িয়েছিল, আমার ধরো আমি বাসের মধ্যে দাঁড়িয়ে আছি, বা তোমরাই ধরো না বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছো, তাহলে নিচের পজিশনটা আমার কি, নিচের পজিশনটা আমার রেস্ট পজিশনে আছে, গোটা বডিটাই আমার রেস্ট পজিশনে আছে, গোটা বডিটা। এবার নিচের যখন বাসটা সামনের দিকে মুভ করতে শুরু করলো, তাহলে এইটুকু নিচের পজিশনটা যেটা বাসের সঙ্গে দাঁড়িয়ে আছি, সেটাও কি পজিশনে চলে আসবে, মোশন পজিশনে চলে আসবে। এই যে জিনিসটা দাঁড়িয়ে আছে বাসের মধ্যে, মানে এই জিনিসটা না, মানে মানুষটা দাঁড়িয়ে আছে, মোশন নিচের পজিশনটা মোশনে চলে আসবে রেস্ট থেকে, কারণ বাসটা সামনের দিকে চলতে শুরু করেছে। তাহলে আমি রেস্ট পজিশনে ছিলাম, আমিও সামনের দিকে চলতে শুরু করব, দেন আমার রিয়াকশানটা কী হবে, দেন আমার রিয়াকশানটা কী হবে, আমি পেছন দিকে হেলে যাব, আমি একটু পেছন দিকে হেলে যাব, কারণ আমার গোটা ফিগারটাই রেস্ট পজিশনে ছিল, ক্লিয়ার। কিন্তু আমার নিচের পজিশনটা বাসটা চলার সঙ্গে সঙ্গে মোশনে চলে এসছে, মানে এই সোজা কথা এরকম হয়ে গেছে, মোশনে চলে এসছে। এবার যেহেতু আমার ম্যাক্সিমাম ফিগারটা রেস্ট পজিশনে আছে, তাই আমি একটু ব্যাকওয়ার্ড মুভ করব, পেছন দিকে মুভ করব, ব্যাকওয়ার্ড বরাবর পেছন দিকে মুভ করব। তাহলে ক্লিয়ার হলো, কেন যখন কোনো যাত্রী বা প্যাসেঞ্জার ট্রেন বাস কিংবা কোনো গাড়িতে থাকে, সেই গাড়িটা যখন সামনের দিকে মুভ করতে শুরু করে, তখন আমরা একটু পেছন দিকে হেলে পড়ি বা পেছন দিকে সরে যাই। তার কারণটা কি, এই পুরো জিনিসটা হচ্ছে তার লজিকটা, মোশন ইন এ রেস্ট, মানে ইনার্শিয়া অফ রেস্ট আর কি। তাহলে ইনার্শিয়া অফ মোশন এর এক্সাম্পল কি হবে, যখন বাসের এক্সাম্পল দিয়েছি, তখন বাসের এক্সাম্পলই দেওয়া হোক। ধরো সেম জিনিস, এর মধ্যে একটা মানুষ আছে, এই বাসটা কি করছে সামনের দিকে মুভ করছে, তার মানে মোশন পজিশনে আছে, ইনার্শিয়া অফ মোশনের এক্সাম্পল দিচ্ছি। তাহলে মোশন পজিশনে বাসটা মুভ করছে, এবার ধরে নাও বাসের সামনে কোনো একটা, বোর্ডটার দিকে দেখা যাচ্ছে, ক্লিয়ার, হ্যাঁ, এবার ধরে নাও বাসের সামনে কোনো একটা বিড়াল, কুকুর, হোয়াট এভার, কেউ আছে, চলে এসছে, ক্যাট চলে এসছে, ডগ চলে এসছে, যা কিছু এরা চলে এসছে। তাহলে কী হবে, ব্রেক কষবে ড্রাইভার সাহেব, ব্রেক কষার সঙ্গে সঙ্গে যে প্যাসেঞ্জার কোনো বাসের মধ্যে বসেছিল, তারা কি করবে, সামনের দিকে হুড়মুড়িয়ে পড়ে যাবে। কেন হুড়মুড়িয়ে পড়বে, যখন বাসটা মোশন পজিশনে যাচ্ছে, তখন আমার ফিগারটাও, মানে আমার বডিটাও মোশন পজিশনে আছে, ক্লিয়ার, আমার বডিটাও তখন মোশন পজিশনে আছে। এবার বাসটা হঠাৎ করে ব্রেক কষে রেস্ট পজিশনে চলে এসছে, রেস্ট পজিশনে চলে এসছে। তাহলে রেস্ট পজিশনে আসা মানে কি, আমার লোয়ার পোর্শনটাও রেস্ট পজিশনে চলে আসবে। কিন্তু এই যে মোশন, ইনার্শিয়া মোশন বা গতিজারদের ধর্ম কি, সবসময় সামনের দিকে মুভ করা, তাই আমার পুরো আপার পোর্শনটা সামনের দিকে মুভ করতে গিয়ে হুড়মুড়িয়ে আমরা পড়ে যাব। এই পোর্শনটা মোশনে আছে, মোশন পজিশনে যেতে গিয়ে হুড়মুড়িয়ে সামনের দিকে পড়ে যাব, ক্লিয়ার। আর একবার বলে দিই ব্যাপারটা, যখন একটা কার মুভ করছে, ধরে নাও মুভ করতে গিয়ে সামনের দিকে হঠাৎ করে ব্রেক কষেছে কোনো একটা কারণবশত, ওকে, তাহলে বাসটা কি মোশন থেকে রেস্ট পজিশনে চলে এলো। এবার যখন এই গতিজাড্য থেকে স্থিতিতে ফিরে এলো, তখন আমার লোয়ার পোর্শনটা কি হয়ে যাবে, রেস্ট পজিশনে ফিরে আসবে। এবার লোয়ার পোর্শনটা রেস্ট পজিশনে ফিরে আসার কারণ, ওপরের যে আপার পোর্শনটা আছে আমার, আপার বডিটা, সেটা যে মোশন বা গতিজাড্যের যে ধর্ম সবসময় সামনের দিকে মুভ করা,
সেই কারণে এই পোরশনটা আমরা আপওয়ার্ড ডিরেকশনে চলে যাবে। আপওয়ার্ড ডিরেকশন মানে সামনের দিকে আমরা হুড়মুড়িয়ে পড়ে যেতে পারি। তাহলে ক্লিয়ার হলো? যখন একটা গাড়ি বা ভেহিকেল যাই বলি না কেন রেস্ট পজিশনে থাকে, হঠাৎ করে মুভ করলে আমরা পেছন দিকে সরে আসি। ঠিক উল্টোটা হয় যখন একটা গাড়ি বা ভেহিকেল সামনের দিকে মুভ করছে, হঠাৎ করে ব্রেক কষলে আমরা সামনের দিকে চলে যাই বা হুড়মুড় করে পড়ে যেতে পারি। ধরে না, আরেকটা খুব কমন এক্সাম্পল আমাদের সবার সাথেই প্রায় হয়ে থাকে, সাইকেল। আমরা সবাই প্রায় সাইকেল চালাতে জানি। ধরো একটা সাইকেলে করে আমি সাইকেলে করে যাচ্ছি, সামনের দিকে প্যাডেল করতে করতে প্যাডেল করা প্রায় বন্ধ করে দিয়েছি, ওকে। কিন্তু তাও কি হবে? ধরে নাও এই পজিশনে একটা সাইকেল আছে, ধরে নাও সাইকেল হাসি পাবে জানি, এখানে একটা মানুষ বসে আছে, হোয়াট এভার হ্যান্ডেল এই আর কি, যা ধরে নাও, কি আর করবো, আঁকতে পারি না একদম। এবার ধরো আমি এইখানটা এই পজিশনটায় প্যাডেল করা বন্ধ করে দিয়েছি, কিন্তু ডিউ টু দ্য মোশন, ইনার্শিয়া অফ মোশন, কি হবে, ও একটু সামনের দিকে আরো মুভ করবে, কিছুটা রাস্তা আমি সামনের দিকে আরো মুভ করতে পারবো। এই পজিশন থেকে হয়তো সাপোজ এই পজিশনে ফিরে আসতে পারি, মানে যেতে পারি সামনের দিকে। কারণটা কি? ইনার্শিয়া অফ মোশন। ক্লিয়ার? আরো একটা রিলেটেবল এক্সাম্পল, ধরো আমরা যখন ক্রিকেট ম্যাচ দেখি, একটা বোলার, যে ফাস্ট বোলার, যারা ক্রিকেট দেখো সবাই আরো ভালো করে জিনিসটাকে বুঝতে পারবে। ধরো একটা ফাস্ট বোলার অনেকটা দূর থেকে রান আপ নিয়ে আসত, আর একটা স্পিন বোলার কি হয়, অনেক কাছ থেকে বলটাকে থ্রো করছে। স্পিড কার বেশি, ভেলোসিটি কার বেশি? ডেফিনেটলি ফাস্ট বোলারটার হয়। কেন হয়? যেহেতু দূর থেকে মোশনে আছে, এই যে মোশন পজিশনে আছে, অলরেডি হাতে যে বলটা আছে সেই বলটার একটা ওন ভেলোসিটি ক্রিয়েট হচ্ছে, তৈরি হচ্ছে ছুটে আসার ফলে। দেন বলটা যখন ছুটছে, বোলারটা ফোর্স অ্যাপ্লাই করার পর, অলরেডি তো একটা মোশন পজিশনেই আছে বলটা, তারপর আবার ফোর্স অ্যাপ্লাই করে ছুটছে, তাই বলটা অত স্পিডে যাচ্ছে। কার অ্যাসপেক্টে? স্পিন বোলার, তার রান আপ কম, সে কম দৌড়াচ্ছে, তার মানে তার বলটা অতটা ভেলোসিটি পাচ্ছে না, ক্রিয়েট হচ্ছে না, জেনারেট হচ্ছে না ভেলোসিটিটা, তাই তার ভেলোসিটিটা বল ছোড়ার পর তার স্পিডটা অনেক কম হয় কম্পেয়ার টু ফাস্ট বোলার। ওই জন্য দেখবে ফাস্ট বোলারদের ম্যাক্সিমাম 140 কিমি/আওয়ার স্পিড চলেই যায়, আর স্পিনারদের 70-75 কিমি/আওয়ার এরকম একটা স্পিড থাকে, বা ভেলোসিটি স্পিড যাই বলি না কেন স্পিড থাকে। তাহলে ইনার্শিয়া অফ ম্যাটার জিনিসটা বোঝা গেল, জাড্য, একটা হচ্ছে রেস্ট, একটা মোশন, আর একটা কী ছিল, আর একটা ছিল ফোর্স, আর একটা ছিল ফোর্স। ফোর্স তো আমরা প্রায় সবাই মোটামুটি জানি, যে যখন কোনো একটা অবজেক্ট রেস্ট পজিশনে আছে বা কোনো একটা অবজেক্ট মুভ করছে, বাইরে থেকে আমরা কোনো কিছু যখন অ্যাপ্লাই করছি, বাইরে থেকে কোনো জিনিস একটা অ্যাপ্লাই করার চেষ্টা করছি, প্রয়োগ করার চেষ্টা করছি, যাতে এই রেস্ট পজিশনে থাকা অবজেক্টটা সামনের দিক বরাবর মুভ করতে পারে, আবার ঠিক উল্টোটা সামনের দিকে মুভ করা অবজেক্টটাকে আমি আটকাতে পারি, থামিয়ে দিতে পারি। তাহলে বাইরে থেকে এর জন্য আমাকে যে জিনিসটা অ্যাপ্লাই করছি সেটাকেই বলা হচ্ছে ফোর্স বা বল। যে বল প্রয়োগ করে আমরা কোনো অবজেক্টকে রেস্ট থেকে মোশনে পাঠাতে পারছি, মানে স্থির অবস্থা থেকে সামনের দিকে পাঠাতে পারছি, সেটা হচ্ছে আমার গতিজারদের, স্থিতিজারদের ক্ষেত্রে হয় সেটাই হচ্ছে ফোর্স। আবার গতিজারদের সময় বা গতিজারদ ছেড়ে দাও, যে কোনো কোনো ক্ষেত্রেই যখন একটা অবজেক্ট গতিশীল হচ্ছে, তাকে যখন দাঁড় করানোর চেষ্টা করছি যাতে সে আর দৌড়াতে না পড়ে, যে জিনিসটা আমরা অ্যাপ্লাই করছি সেটাকে আমরা বলছি ফোর্স। ক্লিয়ার? আবার দেখো ক্লিয়ার বলে ফেললাম, যাই হোক। তাহলে এই হচ্ছে আমার ফার্স্ট ল অফ মোশন। মেনলি এই দুটো জিনিস কয়েকটা এক্সাম্পল মনে রাখলি, কনসেপচুয়াল কোশ্চেন যা থাকবে অ্যাপ্লাই করতে পারবো, করতে পারবো, কোশ্চেনও কিছু করানো হবে পরে। চলো ফার্স্ট স্লাইডটাই ফিরে আসি, যেখানে লেখা আছে সেকেন্ড ল অফ মোশন। সেকেন্ড ল অফ মোশনটা একটু দেখি, এই ভিডিওটাতেই করার ইচ্ছা আছে। সেকেন্ড ল অফ মোশন, সেকেন্ড ল অফ মোশন মানেটা কি? তার আগে একটা জিনিস বলতে হবে, দ্যাট ইজ মোমেন্টাম বা ভরবেগ। সেকেন্ড ল অফ মোশন বলার আগে একটা জিনিস বলতে হবে, মোমেন্টাম বা ভরবেগ। এখানেই বলি মোমেন্টাম বা ভরবেগ। মোমেন্টাম
মোমেন্টাম বা ভরবেগ জিনিসটা কি? মোমেন্টাম বা ভরবেগ হচ্ছে মাস ইনটু ভেলোসিটি। মোমেন্টামকে আমরা পি দিয়ে ডিনোট করি, পি সমান এমভি, দ্যাট ইজ কল ভরবেগ বা মোমেন্টাম। নামটার মধ্যেই আছে, ভর ইনটু বেগ করলে যে জিনিসটা আমরা পারবো, ভর হচ্ছে মাস, বেগ ভেলোসিটি, সেটাকে আমরা বলবো মোমেন্টাম। পি ইজ ইকুয়াল টু এমভি, এম ফর মাস, ভি ফর ভেলোসিটি, পি ফর মোমেন্টাম। তাহলে সেকেন্ড ল অফ মোশন বা সেকেন্ড নিউটনের সেকেন্ড ল কি বলছে? ধরো কোনো একটা অবজেক্ট, কোনো একটা অবজেক্ট সে সামনের দিকে মুভ করছে, ওকে, মুভ করার সঙ্গে সঙ্গে কি হবে? তার ভরবেগের একটা চেঞ্জ আসবে, একটা ভরবেগ পরিবর্তন হবে। এই অবজেক্টটা যখন মুভ করছে, কিছুক্ষণ অন্তর অন্তর তার ভরবেগ বা মোমেন্টামে চেঞ্জ আসবে। এই যে চেঞ্জ আসছে, চেঞ্জ হওয়ার সময় বস্তুর ওপর বা এই অবজেক্টটার ওপর যে বল আমি প্রয়োগ করছি, যে ফোর্স আমি প্রয়োগ করছি, সেই বলটা সমানুপাতিক হবে, সেই বলটা প্রপোর্শনাল হবে কিংবা সমানুপাতিক হবে। তার মানে কোনো একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো একটা অবজেক্টের বা বস্তুর ভরবেগ বা মোমেন্টামের পরিবর্তনের হার, চেঞ্জ অফ মোমেন্টাম, সেটা সমানুপাতিক হবে, প্রপোর্শনাল টু হবে কার সাথে? ফোর্সের সঙ্গে। কার সাথে? ফোর্সের সঙ্গে বা বলের সঙ্গে সমানুপাতিক হবে। এবং বল যেদিকে মুভ করবে, ভরবেগের চেঞ্জ মানে মোমেন্টামের চেঞ্জ বা ভরবেগের পরিবর্তনটাও সেই দিকেই হবে। ক্লিয়ার? তার মানে বল আমি যেদিকে অ্যাপ্লাই করব, ভরবেগও সেদিকেই অ্যাপ্লাই করব। একটা একটা এক্সাম্পল দিয়ে দেখা যাক। ধরে নাও এই অবজেক্টটা মুভ করছে সামনের দিকে, ওকে, এখানে আসছে, এখানে আসছে, আস্তে আস্তে তার কি চেঞ্জ হচ্ছে? এই পজিশনের মধ্যে কি চেঞ্জ হচ্ছে? মোমেন্টাম চেঞ্জ হচ্ছে, চেঞ্জ ইন মোমেন্টাম। এবার আমি যদি এইখানে ফোর্স অ্যাপ্লাই করি, এইখানে ফোর্স অ্যাপ্লাই করি, এগুলো হচ্ছে ফোর্স বা বল, যে দিকে বলটা অ্যাপ্লাই করব, ভরবেগের পরিবর্তনটাও সেই দিক বরাবরই হবে, কোনোদিনই উল্টো দিকে আসবে না। আমি এইদিকে ফোর্স অ্যাপ্লাই করছি, তাহলে ডেফিনেটলি এইদিকে ভরবেগের চেঞ্জেসটা আসবে। আর ভরবেগের পরিবর্তন এবং ফোর্সের মধ্যে বা বলের মধ্যে কি সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। যত বেশি ফোর্স অ্যাপ্লাই করব, ভরবেগের পরিবর্তন তত বেশি হবে, তাই তো? নাকি তাই তো হচ্ছে? যত কম ফোর্স অ্যাপ্লাই করব, ভরবেগের চেঞ্জেসটাও ততটাই কম আসবে। ক্লিয়ার? চলো এবার সেকেন্ড লটা একটু দেখা যাক, সেকেন্ড লয়ের প্রুফটা একটু দেখা যাক। নেক্সট পেজে যাই, দাঁড়া একটু জল খেয়ে নিই। আচ্ছা ধরো কোনো একটা অবজেক্ট যার মাস হচ্ছে এম, ওকে, কোনো একটা অবজেক্ট যার মাস হচ্ছে এম, ভেলোসিটি হচ্ছে ভি, টি সময় পর কিছু সময় পর আমি ফোর্স অ্যাপ্লাই করলাম, দ্যাট ইজ পি। এই পি ফোর্সটাকে আমি অ্যাপ্লাই করলাম, এখানে পি কিন্তু মোমেন্টাম নয়, এখানে আমি পি ফোর্স অ্যাপ্লাই করলাম। তাহলে পি ফোর্স অ্যাপ্লাই করার পর কি আসবে দেখা যাক, কি আসে? তাহলে এই অবজেক্টটার ইনিশিয়াল মোমেন্টাম বা প্রাথমিক ভরবেগ কি হয়ে যাবে? এমভি। ইনিশিয়াল মোমেন্টাম বা প্রাথমিক ভরবেগ হয়ে যাবে এমভি। আর ফাইনাল মোমেন্টাম কত হবে বা টি সময় পর কত আসবে? অন্তিম মোমেন্টাম এমইউ, কারণ আমরা জানি ভিটা হচ্ছে আমার অন্তিম বা সরি ভিটা হচ্ছে আমার প্রাথমিক ভেলোসিটি বা বেগ, আর ইউটা হচ্ছে আমার ফাইনাল ভেলোসিটি বা বেগ, সরি আমি উল্টোটা লিখে ফেলেছি, এটা এমইউ হবে না, সরি ইনিশিয়াল বা অন্তিমটা হচ্ছে এমইউ, আর ফাইনাল বা আবার ভুল বলছি ইনিশিয়াল বা প্রাথমিক, বাংলাটা ইংলিশটা ভুলে যাচ্ছে, ইনিশিয়াল বা প্রাথমিক ভরবেগ বা মোমেন্টামটা হচ্ছে আমার এমইউ,
আর ফাইনাল মোমেন্টাম বা অন্তিম ভরবেগটা হচ্ছে আমার এমভি। তাহলে চেঞ্জ ইন মোমেন্টাম কত? চেঞ্জ ইন মোমেন্টাম কত হবে? ফাইনাল মাইনাস ইনিশিয়াল করলেই আমরা চেঞ্জ ইন মোমেন্টামটা পেয়ে যাব। ফাইনাল মাইনাস ইনিশিয়াল করলেই চেঞ্জ ইন মোমেন্টামটা পেয়ে যাব। এবার এই যে চেঞ্জ ইন মোমেন্টামটা করলাম, টাইমটা কোথায় গেল? টাইমের অ্যাসপেক্টে তো মোমেন্টামটা চেঞ্জ হবে, ডিভাইডেড বাই টি। তাহলে এম ভি মাইনাস এম ইউ বাই টি। তাহলে চলো এখান থেকে সলভ করার চেষ্টা করি। এম ভি মাইনাস এম ইউ বাই টি, দেখো তো লিখতে পারি কি না, এটা নিশ্চয়ই লিখতে পারি। এম ভি মাইনাস এম ইউ বাই টি, এখান থেকে এমটা কমন চলে যাবে, এখান থেকে এমটা কমন চলে যাবে, দ্যাট ইজ ভি মাইনাস ইউ বাই টি, সরি ভি মাইনাস ইউ বাই টি। এবার এই যে ভি যেটা হচ্ছে আমার ফাইনাল ভেলোসিটি, ইউ যেটা আমার ইনিশিয়াল ভেলোসিটি, তার মানে অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই টি, এটা করলে কি পাবো? অ্যাক্সেলারেশন বা ত্বরণ, দ্যাট ইজ এম এফ। এফটা হচ্ছে আমার ত্বরণ, এফ সমান আমরা জানি ভি মাইনাস ইউ বাই টি। এফ মানে হচ্ছে ত্বরণ বা অ্যাক্সেলারেশন। তাহলে পি ইজ ইকুয়াল টু এম এফ পাওয়া গেল, পি ইজ ইকুয়াল টু এম এফ এটা পাওয়া গেল। এটাই হচ্ছে আমার নিউটনের সেকেন্ড ল, সেকেন্ড ল অফ মোশন, পি ইজ ইকুয়াল টু এম এফ। এবার ধরো সেকেন্ড ল থেকে আমরা কি জেনেছিলাম, যে চেঞ্জ ইন মোমেন্টাম ভরবেগের পরিবর্তন এবং তার বলের মধ্যে কি সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। তাহলে পি ভ্যারিজাস এম এফ সমানুপাতিক, ভ্যারিজাস দিয়ে লিখবো। এই ভ্যারিজাসটা তোলার জন্য আমাকে কি আনতে হবে? একটা কনস্ট্যান্ট আনতে হবে, পি ইকুয়াল টু কে এম এফ। এই কেটা কি? কনস্ট্যান্ট বা ধ্রুবক। পি ভ্যারিজাস এম এফ যেটা আমরা সেকেন্ড ল থেকে পেয়েছিলাম, দ্যাট ইজ পি ইকুয়াল পি ভ্যারিজাস এম এফ। এটাকে তোলার জন্য একটা কনস্ট্যান্ট টান আনতে হবে, পি সমান কে ইন টু এম এফ। এবার ধরে নাও আমি সাপোজ কে এটাকে ওয়ান ধরে নিলাম, কে এর ভ্যালুটা ওয়ান ধরে নিলাম, তাহলে কি পেয়ে যাব? পি ইকুয়াল টু এম এফ। কে এর ভ্যালুটাকে ওয়ান ধরে নেব তাহলে কি পেয়ে যাব? পি ইকুয়াল টু এম এফ। ওকে, এই লাইনটা বরঞ্চ না লেখার ভালো, জাস্ট এম এফ হিসাবে ট্রিট করি, ক্যালকুলেট করে এম এফ পেলাম, দেন এখান থেকে এই ক্যালকুলেশনটা করাই বেটার। পি ইজ ইকুয়াল টু এম এফ, তাহলে পি মানে কি? তাহলে কি পাওয়া গেল? বল সমান ভর ইনটু ত্বরণ। পিটাকে ফোর্স ধরেছিলাম, পিটাকে ফোর্স ধরেছিলাম বা বল সমান মাস ইনটু অ্যাক্সেলারেশন, ইনটু অ্যাক্সেলারেশন ভর ইনটু ত্বরণ। তাহলে নিউটনের সেকেন্ড ল প্রুফ করা গেল। ওকে চলো, তাহলে এবার একটু ইউনিট ডাইমেনশন, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কি ইজি বলে আমরা স্কিপ করে দিই, বাট এই জিনিসগুলো ইম্পর্টেন্ট টার্ম, ইউনিট এবং ডাইমেনশন। এখানে লিখে দিই নাকি বাদিকটায়, সিজিএস দ্যাট ইজ ডাইন, আর এসআইতে হচ্ছে নিউটন। এটা হচ্ছে আমার ইউনিট, আর ডাইমেনশন কি হবে বা মাত্রা? ডাইমেনশন বা মাত্রা এটা হচ্ছে ইউনিট বা একক। বোর্ডটা দেখা যাচ্ছে তো লেফট সাইড? এখন এম এফ জানি, এম ফর মাস, মাস ইনটু এই যে এফ, এফটা কি পেয়েছিলাম? অ্যাক্সেলারেশন, এফটাকে পেয়েছিলাম অ্যাক্সেলারেশন। অ্যাক্সেলারেশনের বা ত্বরণের কি ছিল? এল টি মাইনাস টু, তাহলে এম এল টি মাইনাস টু।
एम एल टी माइनस टू एटा होच्छे बलेर डायमेंशन एम एल टी माइनस टू कमेंट करे बोलबे जदि कोनो प्रब्लेम हय नेक्स्ट भिडियोटार आगे ट्राई करब आर एकबार सेटाके सल्व करे देवार नेक्स्ट भिडियोर दिनई आर कि तारपर नेक्स्ट भिडियोटा स्टार्ट करब। अच्छा आर एकटा जिनिस एखान थेके करार आछे सेटा होच्छे सेकेंड ल अफ मोशन थेके निउटनेर सेकेंड ल अफ मोशन थेके फार्स्ट ल अफ मोशनटाके कि करे करते पारि सेकेंड ल अफ मोशन दैट इज पी समान एम एफ आगे पाते हमें पे पी समान एम एफ तहले एफर जगह कि लिखते पारि एखाने लिखी ए जो आगे करेछिलाम कोथाय करलाम ए जो एफ समान भि माइनस यू बाई टी तहले एफर जगह मानटा बसिए दाओ भि माइनस u by t তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করো ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি আসছে pt into m into v minus u ক্রস মাল্টিপ্লিকেশন pt into m into v minus u এবার ধরো আমার সূত্রটা কি ছিল বাইরে থেকে যদি কোনো আমি বল প্রয়োগ না করি বাইরে থেকে যদি কোনো আমি ফোর্স अप्लाई না করি তাহলে p টা কি হয়ে যাবে जीरो पीटा के हमरा फोर्स दोरे चिलाम आगे पता है आगे आगे स्लाइड है यार की पीटा के फोर्स दोरे चिलाम तले बॉल प्रोजेक्ट जो भी ना कोडी तले पी समान जीरो तले जीरो समान एम इनटू बी माइनस यू एम टे दिके चले ले जीरो हो जावे दैट इज सॉरी वी इक्वल टू यू तले देखो ये बात देखो तो मिल चेगी ना वी इक्वल टू यू तो हमने पेलाम ভিজুয়াল টিউ মানে কি তাহলে বাইরে থেকে কোনো বল প্রয়োগ যদি আমরা না করি তাহলে অবজেক্টটা সেম স্পিডেই কিন্তু মুভ করতে থাকবে এক সরলরেখা বরাবর বস্তুর বেগের বা ভরবেগের ভেলোসিটির কোনো চেঞ্জ আসবে না দ্যাট ইজ ভিজুয়াল টিউ ভিটা আমার ফাইনাল আর ইউটা আমার ইনিশিয়াল দুটো ইকুয়াল করে দিয়েছি তার মানে কি কোনো ফোর্স যখন অ্যাপ্লাই করছি না অবজেক্টটা সেম স্পিড বরাবর মুভ করতে থাকছে সামনের দিকে ক্লিয়ার আরেকটা জিনিস কি ছিল যদি আমার ভিটাও জিরো হয় আর ইউটাও জিরো হয় সাপোজ এটা একটা কন্ডিশন ধরে নিলাম ভিটাও আমার জিরো ইউটাও আমার জিরো তাহলে বস্তুর বেগের কোনো পরিবর্তন হবে না তার মানে এটা স্থির অবস্থায় থাকবে মুভ করতে পারছে না তাহলে অবজেক্টটা অবজেক্টটা রেস্ট পজিশনে থাকবে তাহলে দেখো তো সেকেন্ড থেকে ফার্স্ট এর টাইপ আসা গেল কিনা এটা আমার সেকেন্ড ল অফ মোশন ছিল p সমান mv mf সেখানে f এর মানটাকে পুট করে দাও v minus u by t f মানে অ্যাক্সিলারেশন ত্বরণ ইনিশিয়াল মাইনাস ফাইনাল বিগ বাই টাইম ক্রস মাল্টিপ্লিকেশন করো আমার কন্ডিশনটা কি কোনো ফোর্স अप्लाई করা যাবে না ধরেই অবজেক্টটাই আমি যদি ফোর্স अप्लाई না করি ও যেতে পারবে পারবে না তাহলে ফোর্স अप्लाई যদি করা না যায় p টা 0 0 সমান এত সেখান থেকে m টা এদিকে চলে গেলে 0 হবে v ইকুয়াল টু u তার মানে কি কোন একটা অবজেক্ট যখন মুভ করছে মোশন পজিশনে আছে তাহলে সে সেম ভেলোসিটি বরাবর মুভ করতে থাকবে ভেলোসিটির কোনো চেঞ্জেস আসবে না আর একটা কি সাপোজ v টাকে 0 ধরে নাও তাহলে u টা 0 u টাকে 0 ধরে নিলে v টা 0 তাহলে যখনই দুটো 0 পজিশনে আসছে তার মানে অবজেক্টটা রেস্ট পজিশনে চলে এলো স্থিতিজাদ্যের কন্ডিশনটা মিলে গেল দ্যাট মিন সেকেন্ড ল অফ মোশন থেকে ফার্স্ট ল অফ মোশনে আমরা ফিরে আসতে পারলাম ক্লিয়ার হলো দুটো জিনিস তাহলে দুটো জিনিস ডিসকাশন করা হলো দুটো টপিক আর কি ফার্স্ট ল অফ মোশন আর সেকেন্ড ল অফ মোশন আমি একবার জিনিসটাকে সিনপসিস করে দিই ফার্স্ট ল অফ মোশনে ইনারশিয়া অফ ম্যাটার জাড্য আর একটা ফোর্সের জিনিস আমরা পেয়েছি ক্লিয়ার আর সেকেন্ড ল অফ মোশনে আমরা মেইনলি মোমেন্টামটাকে পাই মোমেন্টামটাকে মেইনলি আমরা পাই তাহলে ফার্স্ট ল অফ মোশন মানেটা কি ছিল ইনারশিয়া অফ ম্যাটার একটা রেস্ট পজিশনে থাকবে আর একটা মোশন পজিশনে থাকবে তার দু তিনটা করে এক্সাম্পল বলেছি এক্সাম্পলগুলো একটু ভালো করে বুঝে নেবে আর একবার নোট ডাউন করে নিতে পারো চাইলে তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে এবার আরেকটা কি সেকেন্ড ল অফ p ইকুয়াল টু mf প্রুফটা কোত্থেকে p ইকুয়াল টু mf টা আসছে যেটা আমার খুব ইম্পর্টেন্ট জিনিস লাস্ট সেকেন্ড ল থেকে ফার্স্ট লতে ফিরে আসে ইস্যুটা এবার প্রবলেমটা কোথায় হয় ছেলে মেয়েদের যেটা ক্লাসেও হয়
অনলাইন ক্লাস হোক অফলাইন ক্লাস হোক, যখন আমরা কোনো বোর্ডের হিসাবে পড়ি, মানে ক্লাস ইলেভেন বা টুয়েলভ, তাহলে সিবিএসই হোক, আইসিএসই হোক, ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, এই ধরো কোশ্চেনটা আমাকে দিয়ে দিয়েছে পি ইজ ইকুয়াল টু এম এফ, প্রুফ করে দেখাও। খুব সহজ জিনিস, ফ্র্যাঙ্কলি স্পিকিং অনেকে বোঝে না, মুখস্থ করে নেয়, না মুখস্থ করার কিছু নেই, না বুঝেও মুখস্থ করে নিতে পারে, সে পরীক্ষা লেগে নামিয়ে দেবে, করে ফেলবে, নাম্বার পেয়ে যাবে, 80% 90% নাম্বার পাওয়া যাচ্ছে খুব ইজিলিভাবে। কিন্তু সেই জিনিসটাই যখন আমি কোনো কম্পিটিটিভ ফিল্ডে যাচ্ছি, আমার কোশ্চেন আটকাচ্ছে, কোশ্চেন করতে পারছি না, সবার এই প্রবলেম হচ্ছে। কম্পিটিটিভ ফিল্ড, সেটা নিট হোক, জেই হোক, কিংবা জেনপাস হোক, আমাকে শিখতে হবে কোন ক্ষেত্রে কোন কোশ্চেনের কোন ল্যাঙ্গুয়েজটা কি বলতে চাইছে, দেন আমি কোন ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। সেটা যেই মেন্সের কোশ্চেন হোক, অ্যাডভান্সের কোশ্চেন হোক, নিটের কোশ্চেন হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, কখন আমি কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করছি, কেন করছি, এই জিনিসগুলো বুঝে নিয়ে যদি প্র্যাকটিস করা যায়, কোশ্চেন অনেক প্র্যাকটিস করতে হবে, নো ডাউট, অ্যাটলিস্ট 50-60 কোশ্চেন তো প্র্যাকটিস করাই উচিত প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, দেন আমি শিখতে পারবো, দেন আমি পরীক্ষায় গিয়ে অ্যাপ্লাই করতে পারবো। শেখাটা আগে বেশি ইম্পর্টেন্ট বোঝা বা করার থেকেও, বুঝতে তো হবেই, থিওরিটা তো বোঝা গেল আশা করি সবারই। এবার আমাকে কোশ্চেন করতে গিয়ে অ্যাপ্লাই করা শিখতে হবে, কেন আমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করছি, তোমাকে টোটাল চ্যাপ্টারটা মাথায় রেখে কোশ্চেন করতে হচ্ছে, কখন আমি কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করছি, কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে কিনা, তবেই কিন্তু কোশ্চেনটা সলভ হবে। ওকে, তো বেশি আর কথা বাড়াবো না, এর পরের দিন সেকেন্ড ভিডিওটাতে চেষ্টা করব, কোথায় গেল থার্ড, না সেকেন্ড, এইটার ওপরেই একটা কিন্তু ইস্যু আছে, এইটার অনেকগুলো প্রবলেম তৈরি হয়েছিল সেকেন্ড ল অফ মোশনের ক্ষেত্রে, তাই সেখানে ফ্রেম অফ রেফারেন্স আর সিউডো ফোর্স এই দুটো জিনিস আসবে, ওর একটা আলাদা ভিডিও বানাবো। দেন থার্ড ল অফ মোশন, পিউলি বা রকেট, এর আরও একটা কি দুটো ভিডিও বানাবো। ওকে, কোশ্চেন করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, থিওরি অনেকে অ্যাপ্লাই করতে থাকো, ততদিন যদি কোনো থিওরি প্রবলেম হয় বুঝতে, কোন জায়গাটায় প্রবলেম কমেন্ট সেকশনে জানিয়ে দিও। নেক্সট ভিডিও করার আগে, নেক্সট উইকে মানডে টুইসডে ভিডিও করার চেষ্টা করব, ভিডিও করার আগে আর একবার করে এটাকে রিভিশন করে দেওয়ার চেষ্টা করব। ওকে, চলো, থ্যাংক ইউ।